হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি তিন্নি বলছি ফ্লোরিডা ট্যাম্পা থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব টুকিটাকি আমি আজকে কি করলাম। সব কিছু শেয়ার করা আসলে তো সম্ভব হয় না, তো ছোট ছোট কিছু ভালো লাগার মুহূর্তগুলোই শেয়ার করতেছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আমি সময় পেলেই আমার বাসার কাছে একটা পার্ক আছে, ওখানে নাভানকে নিয়ে যাই। ও খেলাধুলা করে, আমারও প্রকৃতি দেখতে ভালো লাগে। তো আজকে আমি ওখানেই গিয়েছিলাম। সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা ওয়েদার আমার অনেক ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। নাভানও ঘুরতে অনেক পছন্দ করে। ভালোই হয়েছে, কারণ আমিও ঘুরতে পছন্দ করি, তো ওকে নিয়ে বের হওয়া হয়। আমি ভিডিও করতেছিলাম আর নাভান দৌড়ে পালিয়ে গেল, কারণ ও ভিডিও করবে না। তো এই রোডটা হচ্ছে চারিদিকেই হচ্ছে গাছপালা, আর হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে রোড। জায়গাটা এত সুন্দর লাগছে, মানে অনেক সুন্দর জায়গাটা। যারা প্রকৃতি দেখতে পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, আর যারা পছন্দ করে না তাদের তো কিছু বলার নেই। তো যাই হোক, আমি বাসায় চলে আসছি। এখন বাসায় এসে দেখি এই ফিশটার সাথে আর একটা ফিশ ছিল। এই পিঙ্ক কালারের ফিশটা হচ্ছে নতুন আনা হয়েছে। এর সাথে যে আগের ফিশটা ছিল ওই ফিশটা মরে গেছে। আমার খুবই খারাপ লাগছে, কারণ প্রায় 5 বছর ধরে ওই ফিশটা আমার এই ট্যাঙ্কতেই আছে। এর মধ্যে ট্যাঙ্ক চেঞ্জ করা হয়েছে, বাসা চেঞ্জ করা হয়েছে, তারপরেও মাছটা মারা যায়নি। কিন্তু আজকে হঠাৎ করে দেখি মরে গেছে। ফিশগুলির টেক কেয়ার করতে করতে ফিশগুলির প্রতি মায়া জন্মে যায়। যখন মারা যায় খুবই খারাপ লাগে। তো যাই হোক, কি করার, ন্যাচারাল জিনিস মারা যাবে, এটাই স্বাভাবিক। তারপরে আমি এখানে হচ্ছে একটা সিউইড নিয়ে আসছি, রোস্টেড সিউইড। আমি প্রথমে ভাবছি টেস্ট কেমন হবে, এটা খাওয়া যাবে কি না। তো পরে দেখলাম না, খাওয়া যাচ্ছে। তো সাথে যদি একটু হট সস নিয়ে নেওয়া হয় তাহলে টেস্টটা আরও বেটার হয়, কারণ হট সস ছাড়া আসলে ওটার কোনো টেস্টই নাই। একটু সল্ট দেয়া থাকে, বাট হেলথের জন্য খুবই ভালো। যারা আমেরিকাতে আছেন তারা গ্রোসারি স্টোরেই পেয়ে যাবেন, যেমন ওয়ালমার্ট, পাবলিক্স, এগুলিতে পেয়ে যাবেন। তো এটা হেলথের জন্য খুবই ভালো। তো আমি একটা প্যাকেটের পিকচার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি এটাই নিয়ে আসছিলাম। তো টেস্ট আমার কাছে ভালোই লাগছে হট সসের সাথে। ইদানিং নাভান এই কুকিজটা খাওয়া শুরু করছে, ওর কাছে নাকি এই কুকিজটা অনেক ভালো লাগে। মাম্মি, ডার্ক চকলেট কুকিজ কি আছে? বোঝেন অবস্থা। পরে আমি রাত্রে হাজব্যান্ডের জন্য খাবার রেডি করলাম। আজকে এ পর্যন্তই শেষ করব। থ্যাংক ইউ ফর ওয়াচিং। স্টে সেফ, স্টে কানেক্টেড।